পিস্তল মেথডটা ইউজ করা হয় থোরাসিক রিজিয়নের কোনো স্পাইনাস প্রসেস যদি পোস্টেরিয়রলি শিফট করে যায়, পিছনের দিকে শিফট করে যায়, সেটা রিলোকেশনের জন্য পিস্তল মেথড। তাহলে ফার্স্ট নিটাকে বেন্ড করব, ও দুটো হাত লোয়ার থোরাসিক এইভাবে নিয়ে থোরাসিকে এবার সাইড হয়ে যাব। এখানে পেন, এখানে কোনটা বেশি, এটা না এটা? ওপরটা। এই স্পাইনাস স্পেসের পেন তার নিচে ঠিক পিস্তলের মতো এই ফিক্স করব, এটাকে ফিক্স করব। এবার আস্তে করে আবার আগের পজিশনে, নিউট্রাল পজিশনে পুরো বডিটাকে এখানে দেবো। কি রিল্যাক্স লাগছে? আবার নিচের পোর্শনটাও শিফট করে আছে, ওটাকে হোল্ড করো, নিচেরটাও ফিক্স করে দিই এই পয়েন্টে, তাই তো? আবার বডি ফিক্স, লম্বা শ্বাস, ফার্স্ট ক্লাস। তাহলে তিনটে ফিক্স হয়ে গেল, এখন রিল্যাক্স লাগছে? The Chiro Rehab. Live a pain-free life.